আসসালামু আলাইকুম এভরিওয়ান, দিস ইজ অনুপ শ্রীকার অ্যান্ড ওয়েলকাম টু আনাদার ব্র্যান্ড নিউ ভিডিও। আমরা কিছুদিন আগে টিআরএন MT1 এর ভিডিও করি এবং টিআরএন MT1 আমাদের দেশে কীরকম চলতেছে তা তো আপনারা সবাই জানেন। সো আজকে আপনাদের জন্য আরও একটি টিআরএন এর IEM এর রিভিউ নিয়ে এসেছি অ্যান্ড দিস ইজ টিআরএন ST2 হাইব্রিড ইন ইয়ার মনিটর। এইটার আমরা আজকে সম্পূর্ণ ডিটেলস চেক আউট করবো, এটার সাউন্ড কোয়ালিটি, গেমিং টেস্ট, মাইক্রোফোন কোয়ালিটি, এভরিথিং। নট অনলি দ্যাট, আমরা এটা বোঝার চেষ্টা করবো এটা টিআরএন MT1 থেকে বেটার কিনা। এইটা কস্ট করে অ্যারাউন্ড $12 থেকে $11 মতো। আমাদের দেশে এখনও পপুলার হয়নি, আসলে হয়তো আরও কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। থ্যাংক ইউ সো মাচ টিআরএন ফর সেন্ডিং দিস ইউনিট টু আস। আপনাদের পারচেজের জন্য আমি ডেসক্রিপশনে AliExpress-এর তাদের অফিসিয়াল স্টোরের লিঙ্ক দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এখান থেকে পারচেস করতে পারেন। সো উইদাউট এনি ফার্দার ডিউ, লেটস বিগিন দ্য শো। সো এই হচ্ছে আমাদের টিআরএন ST2-র ভেরি সিম্পল প্যাকেজিং। বক্সটি ওপেন করে ফার্স্টে আমরা পাচ্ছি আমাদের IEM-গুলা, দেন তার নিচের কম্পার্টমেন্টের এই প্যাকেটে পাচ্ছি ডিটাচেবল কেবল, দেন ফিউ ডিফারেন্ট সাইজের সিলিকন ইয়ার টিপস, অ্যান্ড লাস্ট বাট নট দ্য লিস্ট কিছু পেপার ওয়ার্কস। ওকে, দ্যাটস প্রিটি মাচ ইট। আমরা কেবল থেকে স্টার্ট করি। টিআরএন ST2-র কেবলটি আমার কাছে ডিসেন্টই মনে হয়েছে, বাট টিআরএন MT1-এর কেবলটি স্লাইটলি আপগ্রেডেড ছিল। নেভারদালেস এইটার কেবলের কোয়ালিটি ও প্রাইসের সাথে কম্পেয়ার করে যথেষ্ট ভালো। রয়েছে এল শেপের 3.5 mm গোল্ড প্লেটেড জ্যাক। এইখানে একটা ভেলক্রো দিয়েছে ওয়্যারটি টাইডি করে রাখার জন্য, বাট ওয়্যারটি খুব একটা পেচ লাগে না, হুইচ ইজ এ ভেরি গুড থিং। 4 কোরের এই ওয়্যারটির উপরের দিকে আসলে পেয়ে যাচ্ছে একটি ওয়াই স্প্লিটারের এই জয়েন্টে আরও এক্সট্রা প্রোটেকশন দেওয়া উচিত ছিল। নেভারদালেস তার উপরের দিকে আসলে আমরা পেয়ে যাচ্ছি কন্ট্রোলার প্যানেলটি। সম্পূর্ণ প্লাস্টিক ম্যাটেরিয়ালের কন্ট্রোলার প্যানেলটি ইউজ করা হচ্ছে এবং প্লাস্টিকের কোয়ালিটি ভেরি গুড। কন্ট্রোল প্যানেলে থাকছে একটি মাল্টিফাংশনাল বাটন এবং একটি মাইক্রোফোন। দেন ইয়ারের উপর দিয়ে যাওয়ার এই পোর্শনে ইউজ করা হচ্ছে এক্সট্রা সিলিকন পার্ট। আই থিঙ্ক এই পার্টটা আর একটু সফট হলে আরও বেটার হতো। ওকে, নাও টিআরএন ST2টা দেখতে পারতেছেন একদমই গ্লসি ব্ল্যাক কালারের এবং উপরে টিআরএন-এর লোগো দেওয়া রয়েছে ইয়েলো কালারে। ডিজাইন এবং লুকস ওয়াইজ তারা বেশ সিম্পল অ্যান্ড মিনিমালিস্টিক রেখেছে। ইটস মেড আউট অফ রেজিন ম্যাটেরিয়াল এবং এটার ওয়েটও ভেরি লাইট ওয়েট। ST2-র নজেল এবং নজেল ফিল্টারটি হচ্ছে মেটালের এবং ইয়ার টিপস নিয়ে বলতে গেলে ইয়ার টিপসের কোয়ালিটি আমার কাছে ভেরি অ্যাভারেজ মনে হচ্ছে, বাট বাজেটের কথা চিন্তা করলে এর থেকে বেটার কিছু আপনি আশাও করতে পারবেন না। IEM-টির ইনার্শিয়ালটি বেশ ডিফারেন্টলি ডিজাইন করা হচ্ছে। এই জায়গায় যে শার্প পোর্শনটি দেখতে পারতেছেন, এই পার্টটা ইয়ারের উপরের পোর্শনে গিয়ে লক হয়, আই বিলিভ, যার কারণে আরও বেটার ফিট এবং বেটার এক্সপিরিয়েন্স দিবে। ওকে, নাও দ্য ফিটিং অ্যান্ড মাইক্রোফোন। আজকে আমরা দুইটা সেকশন একসাথে রাখতেছি বিকজ এখন যে সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন তা রেকর্ড করা হচ্ছে টিআরএন ST2-র বিল্ট ইন মাইক্রোফোন থেকে, এবং আজকে আমি রাতের বেলা শ্যুট করতেছি, যার কারণে আপনারা হয়তো নয়েজ অনেক কম শুনতে পাচ্ছেন। এখন এই পার্ট থেকে আমি ভয়েসটা এডিট করে দেবো যাতে ক্রিস্প অ্যান্ড ক্লিয়ার আপনারা শুনতে পারেন। ওয়্যারটা দেওয়া হয়েছে, এইটা দেখতে পাচ্ছেন আপনারা, ওয়্যারটা কানের উপর দিয়ে যেটা আসতেছে এটা বের হয়ে থাকে। অ্যাকচুয়ালি কিছুক্ষণ ইউজ করার পর এটা বের হয়ে যায়, আপনি যতই এইখান থেকে নিচের দিকে নামান না কেন, কিছুক্ষণ ইউজ করার পর এটা উপর দিকে চলে যায়। যে প্রবলেমটা আমি অনেক বেশি ফেস করতেছি এইটাতে, অলসো টিআরএন MT1-এও কিছু প্রবলেম, এই ধরনের কিছু প্রবলেম আমি ফেস করেছি, বাট এইটাতে অনেক বেশি ফেস করতেছি। সো টিআরএন-এর এই জিনিসটা অবশ্যই ফিক্স করা উচিত তাদের ওয়্যারটাতে। ওয়্যারটা একদমই ফ্লেক্সিবল না। ST2IM অনেক বাল্কি, সো আমি একটু টেনশনে ছিলাম এটা কীভাবে ফিট হয়, বাট অনেস্টলি স্পিকিং এইটাতে যে ইনার সাইডে যে শার্প পার্টটা আছে ওইটা আমাকে রিয়েলি সারপ্রাইজ করেছে। IMটি আমার ইয়ারে খুবই সুন্দর করে খুবই পারফেক্টলি ফিট হয়েছে। জাস্ট একটু টাইম নিয়ে ইয়ারের উপরের পোর্শন একদম প্রপারলি ফিট করতে হয়, অ্যান্ড অলসো বাল্কি হওয়ার কারণে ইয়ারটি সম্পূর্ণ ব্লক করে ফেলে, যার কারণে বাইরের নয়েজটা খুবই কম শোনা যায়। নাও দ্য মোস্ট ইম্পর্টেন্ট পার্ট অফ দিস ভিডিও, সাউন্ড কোয়ালিটি। Starting with the bass, and I really enjoyed the bass section. Bass সেকশনটা স্পেশালি আমার কাছে টিআরএন MT1 থেকে টিআরএন ST2-র অনেক বেটার লেগেছে। ST2-র বেস ইজ ফেয়ারলি ফাস্ট অ্যান্ড টাইট। নট অনলি দ্যাট, অনেক বিজি অথবা বেস হেভি ট্র্যাকগুলোতেও বেস অনেক ক্লিন থাকে, কম্প্রেসিং ইস্যু একটুও ফিল করিনি, যা সুপার বাজেট মডেলসগুলোতে আমরা ফিল করে থাকি স্পেশালি। বাই দ্য ওয়ে, দিস ওয়ান ইজ নট সুপার বেসি, বাট ইট হ্যাজ রিয়েলি গুড টেক্সচার অ্যান্ড ডিটেইল অন বেস. So TRN got absolutely right amount of bass on ST2, but there is always a but, isn't it? Upper mid section is too shouty, especially female vocalta kane খুবই harsh লাগে. Lower mid se male or female vocal sound well and detail, but upper mid se problemটা create হয়. Now the treble, and if you are treble sensitive, don't buy it. আমি TRN MT1 কেও treble sensitive বলেছিলাম, and ST2 হচ্ছে TRN MT1 থেকেও
অনেক বেশি ট্রাভেল সেন্সিটিভ। এটা ট্রাভেল সেকশনে টু মাচ স্পার্ক অর এনার্জি রয়েছে যা মোস্ট অফ দ্য টাইম ভেরি ডিফিকাল্ট টু হ্যান্ডেল। সো এটার বেস সেকশন খুবই ভালো থাকার পরও এটার ট্রাভেল অ্যান্ড মিড সেকশন আমাকে অনেক বেশি ডিসঅ্যাপয়েন্ট করেছে। এইটার হার্শ সাউন্ড অ্যান্ড ট্রাভেলের এত স্পার্ক থাকার কারণে ইয়ারফোনটি এনজয় করা বা লং টাইম লিসেন করা অনেক বেশি টাফ। So I will buy TRN MT1 instead of ST2 because of the sound and the price. Now the gaming. গেমিংয়ে আমরা পাবজি মোবাইল টেস্ট করেছি এবং অনেক ভালো রেজাল্ট পেয়েছি। ইট হ্যাজ রিয়েলি ওয়াইড সাউন্ড স্টেজ অ্যান্ড ভেরি গুড ইমাজিন। এনিমির ফুটস্টেপ গানশট কোন দিক থেকে আসতেছে তা খুবই ক্লিয়ারলি বোঝা যায়, বাট টু অ্যাগ্রেসিভ ট্রাভেল সেকশনের কারণে এনিমি একদম যখন কাছে আসে তখন ফুটস্টেপ বুঝতে একটু সমস্যা হয়, বাট স্টিল ইটস রিয়েলি গুড। সো ডেফিনেটলি গেমিংয়ের জন্য এটা TRN MT1 থেকে বেটার অপশন। সো ইফ ইউ অনলি কেয়ার অ্যাবাউট গেমিং আর আপনার বাজেট যদি 1000-1200 টাকার মধ্যে হয়ে থাকে, অলসো ক্যাজেট ZSN Pro পারচেস করার আপনার বাজেট যদি না থাকে, অথবা ZSN এর মতো হেভি ওয়েটের IM আপনি ইউজ করতে চাচ্ছেন না, দেন ফর গেমিং TRN ST2 ইজ দ্য বেস্ট অপশন ফর ইউ। সো আশা করি আপনারা TRN ST2 সম্পর্কে বেশ কিছু আইডিয়া পেয়েছেন এবং বুঝতে পেরেছেন TRN MT1 বেটার নাকি এইটা বেটার। সো যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি একটু ভালো লাগে থাকে প্লিজ হিট দ্য লাইক বাটন, অলসো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন। দেখা হবে নেক্সট কোনো অসাম ভিডিওতে। টিল দেন টেক কেয়ার, আসসালামু আলাইকুম।